কয়রা গ্রামটি আশপাশের ৮-১০টি গ্রামের মতো। নদী, চর, খাল, বিল বেষ্টিত এই গ্রামের মানুষ শুকনো মৌসুমে কৃষিকাজে বাইদ্যার বিলের উপরে নির্ভর করে। যদিও এবছর বন্যায় তলিয়ে গেছে আবাদি জমিগুলো। ১৭ আগস্ট আমি জামালপুরের কয়রা গ্রামে। শান্ত সুনিবিড় গ্রামের নানা বয়সী মানুষের চোখ মুখে শুধুই স্তব্ধতা। নীরব প্রকৃতিতেও ভর করেছে শূন্যতা। প্রকৃতির সে শূন্যতা ভেঙেই আমি এগিয়ে যেতে থাকি কষ্টের সেই কেন্দ্রবিন্দুতে। আজকের প্রাণ প্রকৃতির গল্প একটু ভিন্ন, কেননা একটি প্রাণকে বাঁচাতেই একটি বৃহত্তর জনগোষ্ঠী যেমন ঝাঁপিয়ে পড়েছিল, তেমনি বিদ্রোহ করেছিল ওই প্রাণ হত্যায় যারা জড়িত ছিল তাদের বিরুদ্ধে। আর এ কারণেই আমি জামালপুরের সরিষাবাড়ির কয়রা গ্রামের বাইদ্যা বিলে অবস্থান করছি। জানাবো সেই গল্প যা এখনও রয়েছে অজানাতে। কুড়িগ্রামের সীমান্ত পেরিয়ে এদেশে প্রবেশ করেছিল সেই হাতি, যে হাতি কয়রা গ্রামের মানুষের চোখের জল ঝরিয়েছে। ৬৫ বছরের এই বৃদ্ধ হাতি মারা যাবার পর থেকেই বাইদ্যার বিলে পড়ে আছেন, কারণ বন বিভাগের উদ্ধারের কাজে দড়ি পরিয়েছিলেন হাতিটির পায়ে। এরপর হাতিটি মারা যায়। বৃদ্ধ মানুষটি ভাবছেন এমন কাজটি না করলে হয়তো হাতিটি বেঁচে যেত। খাবার খাইছি স্যার, ন্যান্ড হয়ে যেতেও পারছি স্যার, কিন্তু তবু স্যার জিনিসটা আসলো কি যাই কি গেছে দাবার খাইছি না, নামনে দাওয়ার হলে মাইরা লাগতেন নাই তো না, দাবার খাইতে কি হয়েছে মাইরা লাগতেন, তাহলে আমরা ধরে যে মাইরে হেলাইলাম। কষ্ট হয় না স্যার, গায়ের মানুষ সব মেয়ে মনে মত করে সব কান্দাগাড়ি, কি করলাম রে শালা। বন্যার পানিতে কখনো ভেসে কখনো হেঁটে প্রায় ১৫০০ কিলোমিটার পথ পাড়ি দিয়ে কুড়িগ্রামের গাইবান্ধা, বগুড়া, সিরাজগঞ্জ, এরপর প্রবেশ করে জামালপুরের সরিষাবাড়ি উপজেলাতে। দীর্ঘ সে পথ পরিক্রমায় সরিষাবাড়ি উপজেলার ঘন বসতিপূর্ণ গ্রামগুলো আশেপাশে হাতিটি অবস্থান নেয়। বাইদ্যার বিলের আশেপাশে যে মানুষগুলো ছিল সে মানুষগুলো প্রথমে একটু আতঙ্কিতই ছিল, কেননা একে তো অদেখা এক প্রাণী, এরপর কোনো সর্বনাশ করে কিনা তাও একটি চিন্তার বিষয়। কিন্তু সব কিছু কাটিয়ে এই মানুষগুলোই প্রেমে পড়ে যায় সে হাতিটির। গ্রামবাসীর ক্ষতি যেন না করে এ কারণে সম্মান করে গ্রামবাসীরাই তাকে মামা বলে সম্বোধন করে। হাতি মামা অবশ্য আতঙ্কিত সে মানুষগুলোর কথা রাখে, কোনো ক্ষতি করেনি, বরং তাকে অসহ্য যন্ত্রণা সহ্য করেও হাজারো মানুষকে তার নিজের চেহারা দেখার সুযোগ করে দিয়েছে। না, আমাদের জানা সত্যি মেয়ে ক্ষয়ক্ষতি করে না, একটা বুক খাইছে আমাদের এই পাড়া। কুশের নষ্ট করলো, আমার এরা জাগ নষ্ট করছে, এনু ঘর বাড়ি নষ্ট করে নেই। বুক খাইছে, ওরা হাতির খাদ্যরা খাইছে। 5 দিন ধরে হাতিটি এই বাইদ্যার বিলে অবস্থান করছিল তা কিন্তু নয়। বাইদ্যার বিলের আশেপাশে যে সমস্ত বিলগুলো রয়েছে সেখানেও তার চলাচল ছিল। আর এলাকাবাসী তাই আদর করে তাকে কখনো এক ঝাঁকি ধান অথবা কেউ কলা গাছ কেটে নিয়ে এসে দিয়েছে, কেউ বা আবার আখের গাছ কেটে নিয়ে এসে তার সামনে হাজির করেছে। সম্পর্কটা এতই ভালো চলছিল তাই আদর করে এলাকাবাসী নাম দিয়েছে হাতিটির বঙ্গবাহাদুর। বানে ভেসে আসা হাতির দিনকাল ভালোই চলছিল, কিন্তু অন্যের কাছ থেকে চেয়ে পড়ে আর কতদিন। এলাকাবাসীও বেশ মজা পেলেও কিন্তু খাদ্য সরবরাহে সংকটটা বাড়তেই থাকলো। হাতির যে পরিমাণ খাদ্যের দরকার সে পরিমাণ খাদ্যের যোগানটাই অনেক কঠিন হয়ে পড়ল। তাই মিডিয়া এসে হাজির হলো এবং দেশ থেকে দেশের বাইরে জানিয়ে দিল এই খাদ্য সংকটের কথা, তার আবাসস্থলের কথা।
আর তখনই বাংলাদেশ বন বিভাগের একটি দল এসে হাজির হয় এই বাদ্যার বিলে। আর তখন থেকেই গল্পের সূত্র পাল্টাতে আরম্ভ করে। এদেশে প্রথমবার টেলিভিশনের প্রচারিত সংবাদ ঘিরে বন বিভাগ নড়ে চড়ে ওঠে। সেখানকার স্থানীয়রা টিন বাজিয়ে আগুন জ্বালিয়ে হাতিটিকে ভয় দেখানোর চেষ্টা করেছে। তাদের মধ্যে তারা এক ধরনের আতঙ্কে ছিল। তারা জানে এই হাতিটিকে দ্রুত সময়ের মধ্যে একটি নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়, যে অর্থাৎ এরই মধ্যে কিছুটা অসুস্থ হয়ে পড়েছে, যেটি বাংলাদেশ বন বিভাগ ভারতের বন বিভাগকে খবর দেয়, তোমাদের হাতি তোমরা নিয়ে যাও। 3 আগস্ট 3 সদস্যের ভারতীয় একটি দল ঢাকায় আসে। বিভিন্ন পর্যবেক্ষণ শেষে ভারতীয় দলটি হাতিটিকে এদেশে রেখে যাওয়ারই সিদ্ধান্ত নেয়। বাংলাদেশ অথরিটির সাথে আলোচনা করে ওনাদের সাথে আবার হেডকোয়ার্টার ঢাকাতেও আলোচনা করে আমাদের অথরিটিকে আমরা জানাবো। আপনাদের বন বিভাগের হাতে এই হাতিটা তার জীবন নিরাপত্তার জন্য আমরা বর্তমানে ছেড়ে যাব। চ্যালেঞ্জটা এবার বাংলাদেশ বন বিভাগের, আর সে যোগ্যতা প্রমাণের দায়িত্বে রীতিমতো হিমশিম খায় বিভাগটি। বন বিভাগ তার যখন বিশাল বহন নিয়ে এই বাদ্যার বিলে উপস্থিত, তখন এলাকাবাসীর মধ্যে একটু সন্দেহই কাজ করছে, আসলে বন বিভাগ করছেটা কি। একদিকে মিডিয়া, অন্যদিকে দেশ ছাড়িয়ে বিশ্ববাসী তাকিয়ে থাকে তাদের উদ্ধার কার্যক্রমের দিকে। শুরু হয় কর্মতৎপরতা। সবার প্রত্যাশা হাতিটি যেন এই যাত্রায় বেঁচে যায়। বন বিভাগের কর্মকর্তারা হাতি নিয়ে এমন বিপাকে কখনোই পড়েননি, আর সেটা বোঝা যায় তাদের বক্তব্যেই। এক্সট্রাঅর্ডিনারি সিচুয়েশন সৃষ্টি হয়েছে, এবং এই জাতীয় সিচুয়েশন আমার দীর্ঘদিনের চাকরির অভিজ্ঞতা বলবো যে আমার মনে হয় এটা প্রথম এই জাতীয় একটা সিচুয়েশন। আর বাংলাদেশে এই কেস 100% প্রথম, কোনোদিন এই কেস হয়নি বাংলাদেশে। আমাদের ভালো হাতি দিয়ে ড্রাইভ করে, এটা যেহেতু অনেকটা দুর্বল হয়েছে, মানে ড্রাইভ করে একটা জায়গায় নিয়ে গিয়ে ট্রাঙ্কুলাইজ করা, তাকে ট্রাঙ্কুলাইজ করার চেষ্টা করেছিলাম। তবে আমরা যতদূর আশা করেছিলাম সেটা আসলে সাকসেস করতে পারিনি। তবে আমরা আসলে বিকালে আরও একটা অভিযান করতে যাচ্ছি। আশা করি আমরা 2-1 দিনের মধ্যেই হাতিটিকে নিরাপদে উদ্ধার করতে পারবো বলে আশা রাখতে পারি। আগস্ট নিজেদের যোগ্যতার প্রমাণ দেখাতে কোনো অভিজ্ঞতা ছাড়াই প্রথম চেতনানাশক ওষুধ ঢুকিয়ে দেয় হাতির দেহে। এরপর থেকে ঘটতে থাকে নানান অঘটন। প্রথমবার চেতনানাশক প্রয়োগে হাতিটি বাগে আসে, আর তখনই হাতিটির পা শক্ত করে বেঁধে ফেলা হয়। কিন্তু হাতিটি চেতনানাশক প্রয়োগে পানিতে পড়ে যায়। চলতে থাকে অমানবিক কর্মতৎপরতা, যে দৃশ্যের প্রত্যক্ষ সাক্ষী হাজারো গ্রামবাসী। ভারতীয় বিশেষজ্ঞরা কোনো অঙ্ক না কষে চেতনানাশক প্রয়োগ করতে বারণ করেছিলেন। জলের মধ্যে ট্রাঙ্কুলাইজ করার সাথে সাথে ডুবে যাবে এটা। তার জন্য আমাদেরকে যদি হয় একটা জায়গা সিলেক্ট করে যদি আছে, আর জল কমছে তো এখন প্রতিদিনের জল কমে যাচ্ছে, সো লেটস সি। আগস্ট মাত্র 3 দিনের মাথায় হাতিটিকে আবারও চেতনানাশক ওষুধ প্রয়োগ করা হলো। না বুঝে, কারো কথা না শুনে সকাল নাগাদ একটি নয়, দুটি নয়, পরপর 4টি চেতনানাশক ইঞ্জেকশন ছুড়ে দেয় হাতির দেহে। 15 মিনিট পরপর 1 ঘন্টার মধ্যে ওই ওষুধের এমন প্রয়োগ জনমনে ক্ষোভের সঞ্চার করে। তপন কুমার দের নির্দেশে ডাক্তার মুস্তাফিজুর রহমান প্রথম একটা শ্যুট করে হাতিটাকে, এটা 14 তারিখ হাতিটাকে শ্যুট করে। প্রথম শ্যুট করার 15 মিনিট পরে আরেকটা শ্যুট করে। প্রথম শ্যুটের পরে আমরা জিজ্ঞেস করলাম, স্যার এটা তো এই অবস্থা, কি আপনি ধরতে পারতেছেন না, হাতি তো অবশ হচ্ছে না, কি ঘটনাটা কি? কোনো স্বল্প মাত্রার অচেতন করার ওষুধ প্রয়োগ করা হয়েছে, যার জন্য আমরা হাতিটাকে অল্প ওষুধ ব্যবহারে হাতিটাকে আমরা ধরতে চাচ্ছি। সেকেন্ড শ্যুট করার পরে এটা জিজ্ঞেস করলাম, তখন আমরা বুঝে নিলাম যে এটা ডাক্তারদের ব্যাপার, তারা করতেই পারে।
15 মিনিট পরে আরেকটা শ্যুট করে, এটা 3 নম্বর শ্যুট। ঠিক একইভাবে আরও 15 মিনিট পর আরেকটা শ্যুট করে, মোট 4টা শ্যুট করে। তো 4টা শ্যুট করার পরে আমার কাছে খুব কষ্ট লাগলো যে 4টে শ্যুট করতে হলো হাতিটাকে। তো তপন কুমার দে উনি নিচে আমার প্যাডে লিখে দিয়েছেন জাইলাজিন ক্যাটামিন, 2টা মেডিসিন ব্যবহার করা হয়েছে। ফার্স্ট ডোজে 8 সিসি মেডিসিন ব্যবহার করছে, সেকেন্ড ডোজে 5 সিসি, থার্ড ডোজে 5 সিসি এবং ফোর্থ ডোজে 5 সিসি, মোট সেদিন 23 সিসি মেডিসিন 4 বারে ব্যবহার করা হয়েছে। হাতিটি খানিক সময় দাঁড়িয়ে থাকে, এরপর বিশাল দেহ নিয়ে কাদা জলে পড়ে যায়। বিকাল নাগাদ হাজারো গ্রামবাসী একসাথে হয় বাইদ্যার বিলে। ভালোবাসার সেই হাতি বঙ্গবীরকে কাদায় ছটফট করতে দেখে সবারই চোখ ঝাপসা হয়ে আসে। জনমনে বাড়তে থাকে উত্তেজনা। বন বিভাগের লোক বলতেছে হাতি উদ্ধার, হাতি উদ্ধার। একই হাতি উদ্ধার, একই হাতি উদ্ধার হচ্ছে, এই হাতিকে মেরে ফেলা হচ্ছে। এই হাতি ছেড়ে দেওয়া অবস্থায় ভালো ছিল, আপনারা কেন হাতিকে মারছেন? 3 দিন যাবৎ হাতিটা বেঁধে রাখছে, তার কোনো খাবারও দেয় নাই, সুস্থিরভাবে তার দেখাশোনাও করে নাই। অন্ধকার কেটে ভোরের আলোর সাথে বেরিয়ে আসে গ্রামবাসী, কিন্তু ততক্ষণে বঙ্গবাহাদুর আর নেই। অসহ্য যন্ত্রণা নিয়ে তিলে তিলে মৃত্যুর দুয়ারে চলে যায়। হাতিটি মারা যাওয়ার কারণ অবহেলার কারণে, প্রশাসনিক অবহেলা, বন বিভাগের অবহেলা। যদি এটাকে ভালোভাবে পরিচর্যা করতো তারা, ভালো যদি পারবে না শ্যুট করার পরে তাকে নিয়ে যেতে পারবে না, তাহলে শ্যুট করার কোনো প্রয়োজন ছিল না। বঙ্গবাহাদুর কখনো হয়েছে খেলার সাথী, কখনো বা দেখার সাথী। এত বড় দেহের একটি প্রাণী মারা যেতে পারে তা কেউ ভাবতেই পারেনি। রাগে ক্ষোভে প্রশাসনের ওপর চড়াও হয় গ্রামবাসী। কষ্ট দেখে আমি খুব দুঃখিত, আমি খুব কষ্ট। ও তো একটা পশু ছিল, মানুষ হলে তো অনেক কিছু কইতে পারতো, তো বলতেও পারে নাকি। ও নীরবে নিজের ওর নিজের কষ্টটা নিজে বুক করছে। সে মারা গেছে, তার জন্য আমরা দুঃখিত, এর কাছে আমরা কৃতজ্ঞ। আমার খুব কষ্ট হয়েছে। সে বেঁচে থাকতো, এই নিয়ে হাঁটাচলা করতো, আমরা শুনতাম, দেখতাম। এই জন্য আমার খুব ওটা আমার খুব কষ্ট। তো একটা পর্যায়ে যখন হাতি খুব খারাপ অবস্থা হয়ে গেল মারা যাওয়ার আগে, সেই রাত্রে শেষ দিকে শেষ রাতের দিকে বন বিভাগের কর্মীরা এবং যারা ছিল এই সংশ্লিষ্ট তারা প্রত্যেকে এই এলাকা থেকে পালিয়ে গেছে। এরপর দুপুর নাগাদ হাতিটির পোস্টমর্টেম করতে আসে বন বিভাগের সেই দলটি, যারা হাতিটিকে চেতনানাশক ওষুধ প্রয়োগ করেছিল। জনগণের রোষানল থেকে বাঁচতে সাথে নিয়ে আসে র্যাব, পুলিশ, এমনকি সেনা সদস্যদের। এরপর শুরু হয় আরও একটি অমানবিক হৃদয় বিদারক কর্মকাণ্ড। আমার বন্ধুকে আমার সামনে তাকে রক্তাক্ত করা হবে, এটা অবশ্যই বেদনাদায়ক। যার কারণে দেখা যাচ্ছে এখানে প্রয়োজনীয় যে নিরাপত্তার প্রয়োজন ছিল, প্রশাসনিক নিরাপত্তা, এটাও কঠোর ছিল না, জোরালো ছিল না। যদি চেষ্টা করতো যে চারিদিকে বাঁধ দিয়ে বা একটা সামিয়ানা করে অথবা চারিদিকে বাঁশ দিয়ে, বেড়া দিয়ে এটাকে নিরাপদ দূরত্বের সৃষ্টি করে তাকে পোস্টমর্টম করা সম্ভব ছিল, কিন্তু এটা করেনি। বঙ্গবাহাদুরের মৃত্যু বন বিভাগের একটি ব্যর্থতা, আর মৃত্যুর পর প্রকাশ্য দেহ কাটাছেঁড়ার ফলে গ্রামবাসী মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সেরে উঠতে সময় লাগবে কতদিন তা অজানা। হাতি না মরছে দেখে না আমার খাওয়া দাওয়া নেই, কান্দিতেছি, খালি খালি কান্দিতেছি হাতিটার জন্য। বাবা ঘুরলো, বইতে তো আমরা জানলাম বাবা কারো বাড়ি তুলে নাই, কারো ক্ষতিকর নাই। গ্রামবাসীর সামনেই
বন বিভাগের অনভিজ্ঞতার কারণেই একদিন নয়, টানা 7 দিন ধরে তিলে তিলে করুণভাবে মৃত্যুবরণ করেছে। যেখানে ওর সমাধি করা হয়েছে, আমরা ওর সুখ প্রকাশের জন্যে আমরা লাল এবং কালো পতাকা লাগাইলাম। এদিকে হাতি বঙ্গবাহাদুর চেতনানাশক ইঞ্জেকশন সহ নানা অব্যবস্থাপনার কারণে মারা যাওয়ার পর বন বিভাগ মিডিয়ার কাছে একটি সংবাদ বিজ্ঞপ্তি পাঠায়। সেখানে বলা হয়, প্রচণ্ড রৌদ্রতাপে বঙ্গবাহাদুর শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এটি একটি দেশবাসীর সাথে চরম মিথ্যাচার বলে মনে করছেন যারা প্রত্যক্ষদর্শী ছিলেন। আমি হোসেন সোহেল প্রাণ প্রকৃতি অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে যে কথাটি না বললেই নয়, এদেশের ভালোবাসায় সিক্ত সেই হাতিটি যে বঙ্গবাহাদুর জীবন দিয়ে শিখিয়ে দিয়ে গেছে কি করে প্রকৃতিকে ভালোবাসতে হয়, কি করে প্রাণকে রক্ষা করতে হয়। আর এই দৃষ্টান্ত শুধুমাত্র আমাদের দেশে নয়, ছড়িয়ে পড়েছে সারা বিশ্বে। ভালো থাকবেন, শুভেচ্ছা।